রাত্রিবেলা চা দূরে একটা হবে পূর্ণিমার পূর্ণিমার দিনের বেলা ছুটে উঠেছে ওটা দেখতে হবে তাই খেতে হবে রাত্রিবেলা চা দূরেছে তাই আমার খেতে হবে আচ্ছা আচ্ছা তাও স্বামী এখন তাহলে অনেক তো চলে গেল আবার এখন যারা আপনি পয়সা না হলে আমার তাদের চলে গেল রমরমা হয়ে চলছে কেন না বেল না, এটা ডাইরেক্ট পাম্পের সাথে এ করা।